তো বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের সামনে। তো বলছি, কিছুদিন না কয়েক মাস আগে আমি কিছু ভিডিও করেছিলাম। কিছু ভিডিও বলতে স্নেজিং ভিডিও করেছিলাম, যেটা অনেক দিদিভাইরা আমাকে বলেছো যে না আর করো না, আবার অনেকেই বলেছো যে করো, যেটা ভিউজ হবে সেটাই তো করতে হবে। তো যাই হোক, সেটা আমার ভিডিওর ভিউজ ভালোই হয়েছিল। 2000, একটাতে 1500, 2000, আরেকটা তো 1500, 2000 এরকমই হয়ে গেছে এখন। তো যাই হোক, সব কিছু ওটার ভালো ছিল, লাইক কমেন্ট। আর ওই ভিডিওগুলোতেই আমার এখনও পর্যন্ত এত কমেন্ট আসে কি বলবো, মানে সব সময় একই কথা, যে দিদিভাই আর একবার করো, আর একবার, আর লাস্টবার বলছি, আর লাস্টবার রিকোয়েস্ট করছি। তাও আমি কমেন্টের কোনো রিপ্লাই দিইনি, কিন্তু বাধ্য হয়ে আজকে আসলাম আবার তোমাদের সামনে সেই ভিডিওটাই নিয়ে, স্নিজিং। তো আমি বলে দিচ্ছি দিদিভাইরা যারা এই ভিডিও, সবাইকে বলছি দাদাভাই দিদিভাইরা, তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটা দেখো। তো করার কিছু নেই। তো সেই বোন ভাইদের জন্য আমি মানে এতটা রিকোয়েস্ট করেছে, যার জন্য আমি উপায় না পেয়ে করতে হচ্ছে। তো দেখি এরপরে আমি আর করব না। তো বলেছে লাস্ট বার করো, তো ঠিক আছে, আমি তার জন্য নিয়ে আসলাম। আর সবচেয়ে বড় কথা, আমার সকাল থেকে এতটা মাথা যন্ত্রণা করছে, সকাল থেকে উঠেছি কটায়, 5:15, 5:15 এরকম হবে তখন থেকে খুব মাথা যন্ত্রণা করছে, যার জন্য আমি এই ভিডিওটা করতে বাধ্য হলাম। কারণ স্নেজিং হেঁচি দেওয়ার পর কিন্তু মাথাটা অনেকটা ফ্রেশ লাগে, ভালো লাগে। তো এমনি তো হেঁচিটা আসে না সব সময়, তো তার জন্য হেঁচি দিয়ে মাথা যন্ত্রণাটাও কমাবো, মাথা ব্যথা কমবে, আর একটা ভিডিও হয়ে যাবে। তো আমি ভাবছিলাম যে মাথা যদি একটু হেঁচি হতো ভালো লাগতো, মাথা যন্ত্রণাটা কমে যেত। তো তারপর ভাবলাম যে অনেকে তো কমেন্ট করছে, তা আচ্ছা তাহলে বসে ভিডিও হয়ে যাবে, মাথা যন্ত্রণাটাও কমে যাবে। বাম দিয়েছি, সব কিছু করেছি, কোনোভাবে কমছে না। তো তার জন্য কিছু মনে করো না, হাত জোর করে বলছি, কেউ কিছু মনে করো না। আমি কোনো টাইম সেট করছি না, আমি চেষ্টা করব 10-12টা হেঁচি দেওয়ার। আমি কোনো টাইম সেট করছি না, কারণ বলছি না, আমার মাথা যন্ত্রণাটা এত করছে, যেটা আমি সহ্য করতে না পেরে আমি করছি। আর সেটা ভাবলাম যে একটা ভিডিও করে নিই। অনেক ভাই বোনেরা বলেছে, জানি না ভাই হবে না বোন হবে, আমি ভাই বোনেরাই বলছি, কমেন্ট করছে যে লাস্ট বারের মতন করো দিদিভাই বলেছে যখন। তো যাই হোক, তার জন্যে ভাবলাম যে তাহলে ক্যামেরার সামনেই করি। তো এটাই হলো মেন কথা। তো যাই হোক, আমি শুরু করে দিলাম, কোনো টাইম সেট করছি না। সত্যি মাথাটা অনেক হালকা লাগছে, অনেকটাই হালকা লাগছে আমার।
তো বন্ধুরা, মাথাটা সত্যি আমার অনেকটা হালকা লাগছে। জানি অনেক দিদি ভাইরা রাগ করবে, সরি, কিন্তু আমার খুব ভালো লাগছে। সত্যি আমার মাথাটা অনেকটা হালকা লাগছে। তো যেসব ভাই বোনেরা বলেছ, যাক, আমি আবার করলাম তোমাদের রিকোয়েস্টের জন্য। তো আজকের মতন এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। আর যে সকল ভাই বোনেরা বলছো আমাকে এই সব ভিডিও বানাতে, তারা আমার সব ভিডিও দেখবে প্লিজ। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, প্লিজ শেয়ার করে দেবে, যত পারো শেয়ার করে দেবে। তাহলে সবাইকে আজকের মতন টাটা, বাই বাই। আর আমার নতুন বন্ধুদেরকে বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। বাই বাই।